আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজ দেখাবো গতকাল যে ভিডিওটি ছেড়েছিলাম শর্টিং ভিডিও, সেই ভিডিও দ্বিতীয় ও শেষ ভাগ। তো দেখুন বন্ধুরা, এতে আমরা প্রথমে দেখবো এলভিডিএস এর যে ভোল্টেজটি থাকে বন্ধুরা, এলভিডিএস এর ভোল্টেজ থাকে, তো সেটি মূলত দেখব। দেখুন এটি কিন্তু কোনো শর্ট দেখাচ্ছে না বন্ধুরা, এটি আসলে শর্ট নেই। এই এলভিডিএস এর যে ভোল্টেজ এসেছে এটি কোনো শর্ট নেই। এই ক্যাপাসিটার এই মোড়ে গ্রাউন্ড, দেখুন মিটারে বিট দিচ্ছে, বিট দিচ্ছে, এটি মূলত গ্রাউন্ড। এই মোড়ে ভোল্ট থাকে বন্ধুরা, দেখুন আসলে এটি প্রবলেম নেই, এই দেখুন নেই, কোনো প্রবলেম নেই। তো এবারে যেটা দেখবো আমরা, কোন ভোল্টেজটি মূলত প্রবলেম। তো এই দেখুন এই জায়গায় ভিজিএল আছে, দেখুন ভিজিএলও শর্ট নেই বন্ধুরা, ভিজিএল শর্ট নেই গ্রাউন্ডের সঙ্গে। তো আমি ডায়োড মোডে দিলাম, ভিজিএল শর্ট নেই। তারপর দেখুন এনএক্স অর্থাৎ ভিজিএস, দেখুন এটিও শর্ট নেই, এটিও কোনো রকম শর্ট নেই বন্ধুরা। তারপর দেখুন এটি ভি কম দেখাচ্ছে 584, এটিও শর্ট না বন্ধুরা। তারপরে দেখুন এটি দেখাচ্ছে আপনার ভি রেফারেন্স ভোল্টেজ, ভি রেফারেন্স কিন্তু শর্ট দেখাচ্ছে বন্ধুরা 9, দেখুন ভি রেফারেন্স 9 দেখাচ্ছে শর্ট গ্রাউন্ডের সঙ্গে বন্ধুরা। এই দেখুন ভি রেফারেন্স, এই দেখুন 12। তো মূলত ভি রেফারেন্স শর্ট যখন দেখাচ্ছে বন্ধুরা, তখন অবশ্যই এবিডি কোনো গন্ডগোল আছে, এবিডি ভোল্টেজে কোনো গন্ডগোল অবশ্যই আছে, তা না হলে ভি রেফারেন্সে গন্ডগোল দেখাবে না বন্ধুরা। আচ্ছা, এবার দেখাচ্ছি আপনাদের ভিজিএস, এই দেখুন ভিজিএস, এই যে এই দেখুন ভিজিএস, এটাও শর্ট নেই বন্ধুরা। তো এবার দেখবো আমরা এই যে সিকেবি, দেখুন সিকেবি, এই দেখুন, ও সরি এটি হলো এইচএবিডি, দেখুন এটিও শর্ট নেই 337। তারপর দেখুন এভিটি যখন দিচ্ছি তখন দেখুন একদম 0, মানে পুরা শর্ট বন্ধুরা, এভিটি পুরা শর্ট। এই দেখুন এভিটি, এই যে এভিটি, এই যে এভিটি, এই যে এভিটি, এই দেখুন পুরা শর্ট। এখন
এই ভি রেফারেন্সও শর্ট দেখাচ্ছে বন্ধুরা, এই দেখুন, কিন্তু 10 9, এই দেখুন 9 অথবা 10, তাহলে এটা যদি 10 হয়, এটা একদম দেখুন 0, একদম 0, তাহলে মূলত এভিডি শর্ট। তাহলে প্যানেলের কোন কোন জায়গায় এভিডি গেছে আর কেমনে বুঝবেন যে এভিডি কোন ক্যাপাসিটার শর্ট নাকি আপনার কপ শর্ট, তা আমরা দেখব যে আসলে ক্যাপাসিটার শর্ট নাকি কপ শর্ট। এই যে এক বন্ধু কেটেছে এই জায়গায়, যে দেখব যে আসলেই শর্টটা কোন জায়গায়। যদি কপ শর্ট হতো বন্ধুরা, তাহলে তো ভোল্টেজটি উঠতই, কারণ যে এই জায়গায় কেটেছে, এই মোড়ে এই ভিডিও কেটেছে, এই দেখুন, তাহলে শর্ট থাকলে পরে ভোল্টেজ উঠতো, কিন্তু ভোল্টেজটি উঠে না আর বন্ধ হয়ে যায়। তো মূলত আমরা দেখব এটি হচ্ছে এভিডি কয়েল। দেখুন এটি দেখাচ্ছে, এই দেখুন এভিডি 0, এভিডি 0 দেখাচ্ছে, আর এই মোড়া দেখাচ্ছে এম মোড়া 0, দেখুন একদম 0, এভিডি 0। আচ্ছা, এই মোড়া দেখুন এই মোড়ে এভিডি দেখবো বন্ধুরা, কোন এভিডিটা, এম মোড়া 0, দেখুন ওই সাইটে 1 এক্সেস থাকে বন্ধুরা, 1 থাকে এক্সেস, এই যে, আর এই সাইটে পুরাটাই 0 হয়ে যায়। তো এখন আমরা কি করে বুঝবো যে আসলে এই শর্টটা কোন সাইটে, কেমন করে? তার জন্য দেখুন আমি মিটারটি বাঁশি মোডে রাখছি, অর্থাৎ বাজে যে সেই ইয়েতে রাখছি, ওমসে। দেখুন ওমস দেখাচ্ছে আমার মিটার। তো দেখুন আবার মাপ দিচ্ছি আমি, দেখুন বন্ধুরা। তো এটি শর্ট বাই করার একটি মূলত সঠিক পদ্ধতি, এই দেখুন আমি দেখাই, এই দেখুন মিটার কিন্তু বাজছে বন্ধুরা, কিন্তু 6 দেখাচ্ছে, 0.6 এই এভিডিতে। আচ্ছা, এই মোড়ে ধরলে দেখুন 1.6 মিটার দেখাচ্ছে বন্ধুরা, 1.64 এমন দেখাচ্ছে। তারপরে দেখুন এই মোড়ে দেখুন, এই মোড়েও দেখুন বাজছে, দেখুন 6 দেখাচ্ছে, এই মোড়েও 6 দেখাচ্ছে, কিন্তু এই দেখুন আরেক সাইড ধরি, এই সাইডও বাজছে, এ সাইডও দেখুন 6 বন্ধুরা। তাহলে এই মুড়া 2 মুড়েই 6, এই মুড়ে 1.9, এই দেখুন 1.9, 1.5 দেখুন। তাহলে তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই মোড়ে ওমস একটু বেশি আছে, যার কারণ এই মোড়ে শর্টটা নেই বন্ধুরা। তো শর্টটা মূলত এই ক্যাপাসিটারটা আমি দেখাই আপনাদের, এই দেখুন মিটারটি ভালো করে নেব, এই দেখুন 6 দেখাচ্ছে, এ সাইডও 6 8, এই দেখেন 7, মানে দুই সাইডে
একই মাপ দেখাচ্ছে, তাহলে এই মূলের ক্যাপাসিটারটাই মূলত শর্ট বন্ধুরা। তো আমি এখন কি করব, আমি এই ক্যাপাসিটারটি তাহলে মাধ্যমে উঠায় দেবো বন্ধুরা। আমি আর নতুন ক্যাপাসিটার এখন লাগাচ্ছি না, আপনাদের দেখানোর স্বার্থে আমি শুধু এই ক্যাপাসিটারটা উঠায় দেবো, দিয়ে দেখবো যে আসলে প্যানেলটি কি হয়। দেখুন আমি এটিকে উঠায় দিচ্ছি বন্ধুরা। এবার দেখবো যে শর্টটি আমাদের আছে কি না। তো দেখুন মিটারের এই সাইডে কোনো রকম দেখাচ্ছে না বন্ধুরা, কোনো ওমস দেখাচ্ছে না। এই দেখুন কোনো ওমস দেখায় না। এই সাইডে গ্রাউন্ড দেখুন শর্ট দেখাচ্ছে। এই দেখুন গ্রাউন্ডের সঙ্গে গ্রাউন্ড তো দেখাবে 1.2 দেখাচ্ছে। এবিডির এই সাইডে দেখুন, জুম করে দেখাই আপনাদের, এবিডির এই সাইডে কোনো শর্ট দেখাচ্ছে না। দেখুন দেখুন বন্ধুরা, তারপরে দেখুন আপনাদের এই সাইড দেখাই। এই দেখুন এই সাইড গ্রাউন্ডের সাথে দেখেন 7.6 ঠিকই দেখাচ্ছে। তারপরে এই সাইডে দেখুন কোনো শর্ট নেই। এই দেখুন। তো বন্ধুরা, আমার এবিডি যে শর্টটি ছিল মূলত শর্টটি আর এখন নেই। তো আমি এখন এলইডিটা চালু করে নিয়ে দেখবো যে আসলে সমস্যার সমাধান হলো নাকি ওই প্রবলেমটি থাকলো। তো দেখুন বন্ধুরা, সমস্যাটি সমাধান হয়েছে। এই যে এলইডি চালু হয়েছে, এই দেখুন এলইডি চালু হয়েছে, দেখুন এলইডি চালু হয়েছে। তো আমি আপনাদের পিকচার দেখি আসে কিনা, যেহেতু সিকেবি দুই সাইডে কাটা আছে। এই দেখুন পিকচার আছে, কিন্তু প্রবলেম বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের পিকচারটি দেখাতে পারবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়েছে। তো এই ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।